একই সাথে তিনটি ঝর্ণা, বান্দরবনের গহীনে রোমাঞ্চকর ও অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন দামতুয়া ঝর্ণা। শুরুতেই বলে দিচ্ছি, আজকের এই ভিডিওটি একটি গাইডলাইন, তাই ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দামতুয়া ঝর্ণা দেখতে গেলে আপনাকে 2 থেকে 2.5 ঘন্টা পায়ে হেঁটে যেতে হবে। পাহাড়ের সুন্দর পরিবেশ, শান্ত আলো আঁধারের মাঝে আমরা এগিয়ে চলছি। প্রিয় দর্শক, ব্রশির ট্যুরসটা বলে আপনাদের স্বাগতম। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে যাব দামতুয়া ঝর্ণায়। থাকুন আমাদের সাথে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি সময়ে বান্দরবনে বেড়াতে আসা পর্যটকদের পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে আলিকদম। আলিকদমে রয়েছে ডিম পাহাড়, থানচি রোড, পোয়ামরি রোড, দামতুয়া ঝর্ণা, মেরান্তং পাহাড়, আলী সুরং সহ উল্লেখযোগ্য দর্শনীয় স্থান, যা একই উপজেলায় অবস্থিত। আমরা আজকে যাব দামতুয়া ঝর্ণা। আমরা আপনাদেরকে জানাবো ঢাকা বা চট্টগ্রাম থেকে কিভাবে আলীকদমে আসবেন, কত টাকা খরচ হবে, কোথায় থাকবেন, আলীকদম থেকে কিভাবে দামতুয়া ঝর্ণায় যাবেন ও কত টাকা খরচ হবে তার বিস্তারিত। থাকুন আমাদের সাথে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঢাকা থেকে হানিফ ও শ্যামলী পরিবহনের দুটো গাড়ি সরাসরি আলীকদমে আসে। আপনারা এই দুটো গাড়ি থেকে টিকিট সংগ্রহ করতে পারেন। টিকিট মূল্য 1100 টাকা। তাছাড়াও ঢাকা থেকে কক্সবাজার রুটে যে কোনো গাড়িতে উঠে আপনি নেমে পড়বেন চকরিয়া। চকরিয়া থেকে 100 টাকা দিয়ে জিপে বা বাসে করে চলে আসবেন আলীকদমে। আলীকদমে বেশ কিছু ভালো মানের থাকার ব্যবস্থা রয়েছে আলীকদম রেস্ট হাউস, মেরান্তং ইন, অর্কিড, দামতুয়া ইন সহ বেশ কিছু রিসোর্ট। এই রিসোর্টগুলোতে আপনি 600 থেকে 3000 টাকার মধ্যে রুম বুকিং করতে পারেন। আলীকদমের ভ্রমণ সংক্রান্ত নাইকনছড়ি রোড, পোয়ামরি রোড, দামতুয়া ঝর্ণা, মেরান্তং, আলী সুরং, ডিম পাহাড় হয়ে বেশ কিছু ভিডিও রয়েছে। ভিডিওগুলোর লিঙ্ক আমি আপনাদের দিয়ে রাখবো, আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। পার্বত্য এলাকায় ঘুরতে আসলে অবশ্যই আপনাকে ভ্রমণ প্ল্যান আগে থেকেই ঠিক করে নিতে হবে। আপনি কোথায় যাবেন, কতদিন থাকবেন, কিভাবে ভ্রমণ করবেন, যা আগে থেকেই নির্ধারণ করে নিলে আপনাকে ভ্রমণের প্ল্যান নিতে অনেকটাই সহজ হবে। যেহেতু আমরা দামতুয়ায় যাব, তাই সকাল সকাল রওনা দেওয়াটাই ভালো। সকালবেলায় আমরা কোনো একটি রেস্টুরেন্টে নাস্তা সেরে চলে আসব পানবাজার। পানবাজার ছাড়াও আলীকদম বাজার থেকেও আপনি মোটরসাইকেল পেয়ে যাবেন। যদি আপনারা লোক সংখ্যায় বেশি হন তাহলে অবশ্যই একটি চাঁদের গাড়ি ভাড়া করে নেবেন। চাঁদের গাড়ি ভাড়া আপ ডাউন 4 থেকে 4500 টাকা নেবে, দরদাম করে নেবেন। মোটরসাইকেল 800 থেকে 1000 টাকা নেবে, এক মোটরসাইকেলে 2 জন উঠতে পারবেন, অবশ্যই দরদাম করে নেবেন।
মোটরসাইকেল কিংবা চাঁদের গাড়িতে করে চলে আসবেন থানচি রুটে 17 কিলোমিটার। তবে অবশ্যই 10 কিলোমিটারে সেনাবাহিনীর চেকপোস্ট পড়বে, যেখানে আপনাকে আপনার এনআইডি কার্ডের কপি এবং আপনার নিকটাত্মীয়র একটি কন্ট্যাক্ট নাম্বার আপনাকে ওইখানে এন্ট্রি করতে হবে, এবং সেখানে তারা আপনাকে 5টার মধ্যে আবার ফেরত আসবেন সেই নিশ্চয়তা আপনার তাদেরকে দিতে হবে। যার কারণে আপনি আর্লি রওনা দেওয়াটাই সবচেয়ে ভালো। তাড়াতাড়ি রওনা দিলে আপনি তাড়াতাড়ি ব্যাক করতে পারবেন এবং সেনাবাহিনীর রিপোর্টিংটা করতে পারবেন। যার কারণে আর্লি রওনা দিন এবং পৌঁছে যান দামতোয়া ঝর্ণায়। 17 কিলোমিটার পৌঁছে প্রথমেই আপনি একটি গাইড ঠিক করে নেন, কারণ গাইড ছাড়া আপনি এই দামতোয়া ঝর্ণায় পৌঁছতে পারবেন না। হ্যাঁ, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এই পথটি সম্পূর্ণ পাহাড়ি পথ, যার কারণে আপনাকে ট্রেকিংয়ের জন্য ভালো জুতো ব্যবহার করা উচিত, এবং সাপোর্টিং হিসেবে যদি বাঁশ কিংবা কাঠ কিছু সাথে রাখেন তাহলেও আপনার জন্য অনেকটা ভালো হবে। পাহাড়ি পথে ভ্রমণ করার জন্য আপনাকে অবশ্যই পানির বোতল বা শুকনো খাবার সাথে রাখা প্রয়োজন। 17 কিলোমিটারে একটি দুটি যে দোকান রয়েছে সেই দোকানগুলোতে ভালো মানের কোনো কিছু খাবার পাবেন না, যার কারণে আপনি কিছু শুকনো খাবার আলীকদম বাজার কিংবা পান বাজার থেকে সাথে করে নিয়ে আসুন। লম্বা জার্নির কারণে আপনার খিদা ক্লান্তি লাগতে পারে, ক্লান্তি লাগাটাই স্বাভাবিক, যার কারণে আপনি অবশ্যই কিছু শুকনো খাবার সাথে নিয়ে আসবেন। আস্তে আস্তে সামনে চলে যাও। বর্ষাকাল ঝর্ণা দেখার উপযুক্ত সময়। যদি আপনি বর্ষাকালে আসেন, অবশ্যই দামতোয়া ঝর্ণার প্রকৃত সৌন্দর্যটুকু উপভোগ করতে পারবেন, তবে চলার পথটুকু এতটা সহজও হবে না। আপনাকে অবশ্যই যত দূর সম্ভব নিরাপত্তা বজায় রাখতে হবে, কারণ বর্ষার সময় অনেক ঝোঁক এবং রাস্তা অনেক পিচ্ছিল থাকে, যার কারণে ভালো মানের ট্রেকিং ক্যাটস কিংবা জুতা ব্যবহার করবেন এবং সাবধানতা অবলম্বন করবেন। দামতোয়া ঝর্ণায় যাওয়ার পথে বেশ কিছু ছোট ছোট ঝর্ণা, ঝিরিপথ, পাহাড় ঘেরা রাস্তা, পাহাড়ি রাস্তা এবং পাথর ঘেরা রাস্তা পড়বে, যে পথগুলো আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। দেখে শুনে যাবেন, খেয়াল রাখবেন কোনো কারণে কোনো আঘাত যদি আপনি পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এই পুরো জার্নিটাই অনেক কষ্টের হয়ে যাবে। তাই সাবধানতা, বারবার করে বলছি, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এই সেই ঝর্ণা, দামতোয়া ঝর্ণা। বাংলাদেশের যে কটি ঝর্ণা রয়েছে দামতোয়া ঝর্ণা তার মধ্যে অন্যতম। দামতোয়া ঝর্ণা দেখতে আপনাকে যে পরিশ্রম, যে ট্রেকিং করে আপনি যে কষ্টটুকু করে আপনি আসবেন, ঝর্ণা দেখার পর অবশ্যই আপনার মন উৎফুল্ল হয়ে উঠবে। তবে হ্যাঁ, মনে রাখবেন বর্ষাকাল হচ্ছে ঝর্ণা দেখার উপযুক্ত সময়। এই সময়ে দামতোয়া ঝর্ণার যে 3টি ফোয়ারা রয়েছে, 3টি ফোয়ারা থেকেই পানির প্রবাহ দেখতে পারবেন।
দর্শক, আমরা ম্যারাথন এর পাশে একটি ঝর্ণা রয়েছে, ছোট একটি ঝর্ণা হচ্ছে শিলবনিয়া ঝর্ণা। ঝর্ণাটি ম্যারাথন এর রাস্তার পাশ দিয়ে যেতে হয়। ম্যারাথন পাহাড়ে উঠতে যে পাহাড় রয়েছে, পাহাড়ের পাশে এই পথটি, এটা হচ্ছে ঝর্ণার পথ, আর এটা হচ্ছে ম্যারাথন উঠার পথ। আমরা আজকে ম্যারাথন থেকে ঝর্ণার দিকে যাব। চলুন আমাদের সাথে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।